আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আশিক রহমান রনো, কর্মরত আছি রহমান ডেন্টাল কেয়ার, পুরাতন বাসস্ট্যান্ড, নরসিংদী সদরে। আজকে কথা বলবো ডেন্টাল ব্রুক্সিজম অথবা দাঁতে দাঁত কাটা নিয়ে। ডেন্টাল ব্রুক্সিজম বলতে সাধারণ বাংলা ভাষায় বোঝায় আমরা যখন দুই দাঁত অনেকক্ষণ ধরে কাটি অথবা দুই দাঁত একসাথে অনেকক্ষণ ধরে ঘষি, তখন এটাকে ডেন্টাল ব্রুক্সিজম বলে। এটা অনেক কারণে হতে পারে। যখন আমরা অনেক বেশি স্ট্রেস অথবা টেনশনে থাকি বা অনেক প্রেশারে থাকি, তখন হঠাৎ করে আমাদের নিজের অজান্তেই আমরা এই কাজ করে থাকি। অনেকে আবার হঠাৎ করে ঘুমের মধ্যে দুই দাঁত একসাথে সারা রাত ধরে কাটে, এটাকে আমরা ব্রুক্সিজম বলে থাকি। একটা মানুষ যখন অনেকক্ষণ ধরে দুই দাঁত একসাথে ঘষে, তখন দাঁতের উপরের সারফেসটা ক্ষয় হয়ে যায়। তখন দেখা যায় দাঁতগুলো হঠাৎ করে ঠান্ডা পানি বা নর্মাল পানিতে অনেক সময় শিরশির করে। এসব ক্ষয়গুলাকে আমরা অ্যাট্রিশন বলি। যদি ক্ষয়ের পরিমাণ কম হয় তাহলে সেগুলো আমরা ফিলিং করার পরামর্শ দিয়ে থাকি। এটা একটিও হতে পারে, আবার অনেকগুলিও হতে পারে। আর যদি রোগীর প্রচণ্ড পরিমাণে শিরশির থাকে এবং সাথে ব্যথাও থাকে, তাহলে আমরা কিছু কিছু দাঁত রুট ক্যানেল করে ক্যাপ করার পরামর্শ দিয়ে থাকি। অনেকের আবার সারা রাত ধরে দাঁত কাটার ফলে অথবা অনেকক্ষণ ধরে দাঁত কাটার ফলে জয়েন্টে পেন হয়ে থাকে। যাদের ঘুমের মধ্যে দাঁত কাটার সমস্যা থাকে তাদেরকে আমরা সিলিকনের একটি অ্যাপ্লায়েন্স ঘুমানোর সময় পরে থাকতে বলি। আজকের মতো এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।